চিত্রপুরী কৃষি চিত্র। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে। অনেক দর্শকই বলেন, মানিক ভাই অনেক তো গরুর খামার দেখালেন, এবার একটি মুরগির খামারও ভিডিও চিত্র দেখান। কি আর করা, যথার্থই আমার দর্শক যা চাইবে আমাকেও তাই করতে হবে। তো যাই হোক, আজকে এবার থাকছে জনাব সমীর উদ্দিনের একটি চমৎকার ব্রয়লার খামার। এটি কয়রা গ্রাম, ইউনিয়ন কয়রা, উপজেলা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন আজকে দেখাবো একটি চমৎকার ব্রয়লার খামার। আসুন আসুন। একমাত্র মাংস উৎপাদনের উদ্দেশ্যে পালিত, দ্রুত বর্ধনশীল, নরম ও তুলতুলে মাংসল বক্ষ বিশিষ্ট 4 থেকে 5 সপ্তাহ বয়সের স্ত্রী অথবা পুরুষ মুরগি ব্রয়লার নামে পরিচিত। অতি দ্রুত মাত্রায় দৈহিক বৃদ্ধির হার, খাদ্য রূপান্তরের ক্ষমতা, মাংসের স্বাদ, নরম গুণ ও চমকপ্রদ রঙের বিষয়ে সুবিবেচনায় রেখে দুটি খাঁটি ভিন্ন জাতের মোরগ মুরগির মধ্যে সংকরণের মাধ্যমে ব্রয়লার ভ্যারাইটি বা স্ট্রেন সৃষ্টি করা হয়। 1964 সালে এক্স অ্যান্ড হেন নামক পোলট্রি খামারে সর্বপ্রথম সাভারের কাশিমপুরে ব্রয়লার মুরগি উৎপাদন শুরু হয়। তৎপরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের পরে 1980 সাল নাগাদ বাংলাদেশ বিমানের অধীনস্থ বিমান পোলট্রি কমপ্লেক্স নামক বাণিজ্যিক পোলট্রি খামারে একদিন বয়সী ব্রয়লারের বাচ্চা বিক্রি শুরু হয়। বর্তমানে বাংলাদেশের প্রায় সব জেলা ও উপজেলায় কম বেশি ব্রয়লার উৎপাদন হয়ে থাকে। আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছি। হ্যাঁ, ভালো আছি। এটা সমীর উদ্দিনের বাসা না? জি। হ্যাঁ, জি। আপনি কে? আমি তার স্ত্রী। আপনি তার স্ত্রী? ও আচ্ছা, তাইলে এই যে ব্রয়লার মুরগি পালন কি এই বাড়িতেই? জি। জি। কতগুলো আছে? 1400। 1400? তো এই যে এখানে পায় নিচে এগুলো কি লিটার? অর্থাৎ একবার ভিজে গেলে সেটা বাইরে বের করে শুকায়া আবার দিয়ে দেন না? ব্রয়লার মুরগি পালেন, এর আগে কি লেয়ার পালতেন না অন্য কিছু পালতেন? না, এই ব্রয়লারই পালতাম। কতদিন আগের থেকে? প্রায় তাও বছর হইল। 1 বছর? 4 সেট তুলছে, এটা 5টা হবে। এর আগে 4 সেট তুলছেন, এটা পঞ্চম? জি। বয়স কত হয়েছে? 28 দিন। 28 দিন। আর কয়দিন রাখবেন? কতদিন বিক্রি করবেন? এই সামনের বৃহস্পতিবার তারিখ। জি। তো সময় মতোই আসছি। হ্যাঁ। বাড়িওয়ালা আছে? আছে। ওই ওই পাশে মুরগি খামারের ভিতরে। ওই পাশটায় না? খামার ভিতরেই আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? জি, ভালো আছি। আচ্ছা, তো তাহলে সেটা এখন কতগুলো আছে বললো যেন? এখন বর্তমান 1400। 1400? আপনার গিন্নির সঙ্গে কথা হলো, আগের যে 4 দফাতেই লাভ হয়েছে? 4 দফাতেই আমার লাভ হয়েছে, লস এ পর্যন্ত আমার হয়নি। অনেকেই বলে যে ব্রয়লারে লাভ হয় না, লস হয়। হয়, কিছু কিছু সময় হয়। মনে করেন আমার সাথেই একসাথে বাচ্চা তুলছিলাম, অনেকের লস হলো। আমার আবার ওই সময় মানে 7-8 দিন পরে আমি বাচ্চা বিক্রি করলাম, ওই সময় আবার বাজার একটু উঠলো, যার কারণে আমার লাভ হলো। ব্রয়লার একটি উন্নত মানের হাইব্রিড জাতের মুরগি। এর রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য মুরগির তুলনায় অনেক কম। তাই সঠিক সময়ে সঠিক ব্যবস্থাপনায় লাভজনক ব্রয়লার পালনের মূল শর্ত। যেহেতু ব্রয়লার স্বল্পকালীন মুরগি, তাই মাত্র 2 প্রকারের
ভ্যাকসিন প্রদান করলেই নিশ্চিত থাকা যায়। এক রানীক্ষেত, আরেক গাম্বুর। রানীক্ষেতের ভ্যাকসিন করছি, গাম্বুরের ভ্যাকসিন করছি, আর একটা ভ্যাকসিন করবো, তা যে মুরগির ঠান্ডা লাগার জন্য ওটা করতে পারিনি। এর পাশাপাশি অন্য কিছু করেন না? অন্য কিছু আছে, একটু আবাদ আছে, আবাদ বসত আছে। তো ধরেন বিঘে 3 মতো শস্য বোনা আছে, শস্য তোলা পরে ধান গাড়বো, আবার ইদি ধান। মুরগি সেটে লাভবান হচ্ছেন। জি। এর পাশাপাশি গরু পালেন না? হ্যাঁ, দুটা গরু ছিল। একটা গরু বেশ কিছুদিন আগে বিক্রি করছি, আর গতকালকে একটা বিক্রি করছি। গতকালকে একটা বিক্রি করছি 1,05,000 টাকা। 1,05,000 টাকা, আলহামদুলিল্লাহ। এরপর মুরগি পালনও আছে। আচ্ছা, একটু দেখি ভালো করে। বর্তমানে সকল শ্রেণীর পেশাজীবীর মানুষ ব্রয়লার পালার সামান্য জ্ঞান লাভ করে ব্রয়লার খামার করতে পারে। পারিবারিক আয় বাড়ায়, কর্মের সুযোগ সৃষ্টি করে ও বেকার যুবকদের সামাজিক মর্যাদা বাড়ায়। বাড়তি শ্রমিক বর্তমান নাই, নিজেরাই কাজ করে? নিজেরাই করি। হ্যাঁ, আমার ওয়াইফ আর মেয়ে আছে। তো মোটামুটি কয়বার পানি চেঞ্জ করতে হয়? এটা 3 বার করতে হয়। ও, পানি তো সম্পূর্ণ ফুরা যায় না? হ্যাঁ, সম্পূর্ণ পুরো যায়। সম্পূর্ণ শেষে আবার নতুন করে দিতে হয়? হ্যাঁ, নতুন করে দিতে হয়। শুধু পানি না, তার সাথে ওষুধ চেঞ্জ করতে হয়, অনেকগুলো ওষুধ আছে। এখন কি মুরগিগুলো সুস্থ আছে তো না? এখন সুস্থ পুরোটা নাই, একটু ঠান্ডা আছে। তো কিছু কিছু মুরগি পানি ধরছে, ওই ডাক্তার আসিল, ওনাকে দিয়ে পোস্টমর্টম করানো হলো। তো ওই তাতে রিপোর্টে আসলো ওই পানির সমস্যা আছে, কলজায় একটু সমস্যা হয়েছে, তার কারণে চিকিৎসা দেওয়া হয়েছে। আবার কিছু মুরগি নষ্ট হয়েছে। এখন ওজন আসছে কিরকম? 1 কেজি 600 গড় ওজন। 1 কেজি 600 গড় ওজন? গড় ওজন। তো টার্গেট কতদিনে বিক্রি করবেন? টার্গেট হলো 34 দিনের। আগামী বৃহস্পতিবারের দিন বিক্রি করার চিন্তা ভাবনা আছে। তো বর্তমানে রেট কি এখন? বর্তমান গতকালকের বাজার শুনছি 115 টাকা। বাজারে অন্যান্য পশু পাখি বা গবাদি পশুর মাংসের মূল্যের তুলনায় এই ব্রয়লার মুরগির মূল্য কম হওয়ায় সকল শ্রেণীর মানুষের কাছে প্রিয় এই ব্রয়লার মুরগির মাংস। বাচ্চা কেনা ছিল কত টাকা? বাচ্চা কেনা ছিল এটা 24 টাকা। খাবারের বস্তা এখন কত দাম? খাবারের বস্তা 2350 টাকা। এখন তো ফিনিশার খাওয়াচ্ছেন না? না, এটা 71। না, এই খাবারের কোয়ালিটি তো 3টে আছে, না। যেমন স্টার্টার, না। গ্রোয়ার আর ফিনিশার। প্রথমে তো খাওয়াতে হয় একবারে ছোট দানা খাবার, চিকনটা। হ্যাঁ, চিকনটা সেটাকে বলে স্টার্টার। হ্যাঁ, চিকনটা মনে করেন খাওয়াছি আপনার আমি কয়দিন পর্যন্ত? 29 বস্তা। তো এই 20 থেকে 22 দিন পর্যন্ত ওইগুলোই খাওয়াতে হয়। এরপরে বড়টা? এরপরে বড়টা। অর্থাৎ 3টে সাইজ খানা খাওয়ান না? না, দুইটা। টোটালি খাদ্য খায় হলো 100 মুরগি 6টা বস্তা। তার মানে এক পিসে খায় হলো 3 কেজি খাবার। জন্ম থেকে 2 কেজি হওয়া পর্যন্ত? হ্যাঁ, 3 কেজি খাবার খায়। তো পার কেজি কত করে পড়ে? পার কেজি তো ওই 47 টাকার মতো। প্রতি বছর প্রতি খামারে পর্যায়ক্রমে 5 থেকে 6 ব্যাচ ব্রয়লার পালন করা যেতে পারে। তুলনামূলক হিসাবে অতি অল্প সময়ে মাত্র 28 থেকে 32 দিনের মধ্যেই দৈহিক বৃদ্ধি প্রাপ্ত হয়ে আশানুরূপ লাভ প্রদান করে বিধায় ব্রয়লারের পালন প্রযুক্তি অনেকটা দক্ষতার সাথে প্রয়োগ করা প্রয়োজন। এইটা বোধহয় আপনার গরুর থাকার? হ্যাঁ, এটা গরু রাখার জন্য। বাহ, এই গতকালকে বিক্রি করছি, এখনো ঘর পরিষ্কার করিনি, যে গোবর রয়েছে। আপনার শেডটা তো ভালো লাগলো। হ্যাঁ, গতকালকে সুন্দর শেড। হ্যাঁ, এখানে কয়টা গরু পালার মতো? এখানে 3টা গরু পালার মতো জায়গা আছে আর কি। গরু আবার উঠাবেন তো? হ্যাঁ, উঠাবো। হ্যাঁ, উঠাবো। আচ্ছা, তো এইটা তো হচ্ছে লিটার। জি, পায়ের নিচে। জি। অনেকে হচ্ছে ওই যে কাঠের গুঁড়া যে আছে সেটাও কিন্তু ব্যবহার হ্যাঁ, করে। ওটাও দেয়, ওটাও ব্যবহার করে। ওটা ব্যবহার করা আবার একটা ঝামেলা আছে কি, ওটা ওই মিল থেকে এনে সেরে আবার সুগন্ধ করা হয়। এই সুগন্ধ একটা ঝামেলা, রোদের একটু
সমস্যা তো। কিন্তু এই যে ধানের যে তুষ আছে জি। এটা কিন্তু তাড়াতাড়ি ভেজে, তাকে বলেন এটা তাড়াতাড়ি ভেজে, এটা ঠিক, এটা তাড়াতাড়ি ভেজে, তাড়াতাড়ি ভিজে ওঠে। হ্যাঁ। আচ্ছা, এই যে লিটার যে বাইরে এনে রোদে দিয়ে শুকাচ্ছেন, হ্যাঁ, এটা কয় দফা শুকায় দেওয়া যাবে? এটা যতক্ষণ আপনার ওই এটা কিছুটা শুকানোর পরে একটু জড়জড়া যখন হয় তখন ওই বড় ফ্যান আছে, ওই ফ্যান দিয়ে উড়াইলে যেটা তুষ ওইটা বাইরে হয়ে যায়, আর যেটা ওই যে বড় বড় চাপা আছে ওইটা আলাদা, ওটা ফেলা দিই। ওইটা ফেলা দিয়া ওই যে তুষগুলো বাইরে হয় ওইগুলো আবার শুকা দেওয়া যায় পরে, টোটাল শেডে দেওয়া যায়। এই শেডের থেকে বাঁচলেও পরবর্তী শেডেও আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু ওইটা করা লাগে কি ওই বাচ্চাকালে না দিয়ে বড় হওয়ার পরে ওই তুষগুলো ব্যবহার করা লাগে, আর বাচ্চাকালে নতুন তুষই দিতে হয়। যাই হোক, এই পুরোনো তুষের সঙ্গে নতুন কিছু মিক্সার করে দিন। হ্যাঁ, মিক্সার তো করে, নতুন তুষ সবসময় আছে। কম সময়ে কম জায়গায় সামান্য দক্ষ জনবলে সারা বছর কম ব্যয়ে অধিক পরিমাণ মাংস উৎপাদন করে লাভবান হওয়া যায়। জীবন্ত বা জবাই করে ব্রয়লার মুরগি বিক্রয় করা যায়। মাত্র 35 থেকে 40 দিনে মূলধন ফেরত পাওয়া যায় যদি কোনো কারণে ব্রয়লার মারা না যায়। মোটামুটি আমার 4টা সেট করছে এই জায়গায়, 4টা সেটে আমার 78,000 টাকার মতো এই গড়টাতে আমার সমস্ত খরচ খান্তি বাদ দেওয়া আছে আর কি। লাভ আসছে? জি, 78,000। 78,000 এই ঘরে 2 সেট মিলিয়ে? না, এই শুধু এটা তো প্রথম কেবল দিছি, এটা গড় করার পরে 400 করে মুরগি পালছেন? জি, 400 করে, 4 দফা 78,000 টাকা লাভ। 78,000 টাকা। দর্শক, অনেকেই বলেন মানিক ভাই বাড়িয়ে কথা বলে, আপনার কাছে কি মনে হচ্ছে? আমি তো অনেক দিন এই ব্রয়লার লেয়ার এই মুরগির প্রতিবেদন দিচ্ছিলামই না, অনেকের কথায়, এবং আমারও ধারণা ছিল হয়তো মুরগিতে তেমন একটা লাভ হয় না, কিন্তু কয়েকজন দর্শকের অনুরোধে আজকে এই ব্রয়লার খামারের একটি প্রতিবেদন করতে আসছি এই কয়রাতে। কিন্তু আমার যেটি ধারণা ছিল তার চেয়ে আমার মনে হয় অতিরিক্ত বলছেন নাকি? না, আমার করা কোনো হিসাব আছে। আমি প্রথম শেডে আমার লিখে রাখেন? হ্যাঁ, লেখা বলতে কি আমার সব মনে আছে। আমি প্রথম শেডে আমার 15,000 টাকা হয়েছে 400 মুরগিতে। 400 মুরগিতে। দ্বিতীয় শেডে এসে আমার 44,000 টাকা হয়েছে দ্বিতীয় শেডে। আচ্ছা, এরপর? আর তৃতীয় শেডে এসে আমার 7,000 টাকা হয়েছে। চতুর্থ শেডে এসে আমার 11,000 টাকা হয়েছে। তার মানে সব শেডেই যে হ্যাঁ বেশি লাভ হবে এটা না, সব শেডেই যে একই রকম হবে এরকম কোনো চিন্তাধারা করাটাও ঠিক না। আল্লাহ তাআলা কোন সময় কোন। আচ্ছা, এই যে 4টে শেড উঠানোর পরে আপনি যে বললেন দ্বিতীয় শেডে আপনার বেশি আসছে মুনাফা, দ্বিতীয় শেডে বেশি আছে, এটিকে আপনি আইডেন্টিফাই করে রাখছেন যে কেন বেশি লাভ হয়েছে, আর পরেরগুলা এত লাভ হইল না কেন? এইটা ওই করোনা লেগে গেল, ওই সময় অনেকেই মুরগি বাচ্চা দেয় নাই, না বাচ্চা দেয়ই নাই, সেটা দেয় নাই। অনেকেই বললো যে করোনা আইছে, এর লেগে মুরগি খাবিলে এই করবিলে সেই করবিলে। পরে সরকার থেকে তো বলতেছে যে মুরগির মাংস বেশি বেশি খাওয়ার জন্য, ভালোভাবে সেদ্ধ করে বেশি বেশি ডিম, মুরগির মাংস এগুলো বেশি বেশি খাওয়ার জন্য। পরে তো বাজার তো একেবারে মানে আগুন হয়ে গেল। তাইলে এই 1400-তে খরচ বরচ বাদ দিয়ে কত থাকবে বলেন তো, একটু আস্তে আস্তে বলেন। এটা 1400 মুরগির যদি 15 টাকা বিক্রি করা যায় তাইলে মোটামুটি একটা হিসাব করা যায় যে আপাতত 50 থেকে 60,000 টাকা। 50 থেকে 60,000 টাকা। আর যদি 5 টাকা 10 টাকা যদি বেশি হয়ে যায় বাজার, তাহলে আরো বেশি আসার একটা সম্ভাবনা আছে। তাই? জি। তাহলে তো নিঃসন্দেহে এটি লাভজনক লাভজনক যদি ঠিকমতো পরিচর্যা করা। আচ্ছা, এখন আরেকটি কথা আপনার কাছে জানতে চাই যে অনেকে ধরা খায়, বাংলা কথায় যে আছে, ভাই আমি ধরা খাইছি, মুরগি পালনে আমি শেষ। এগুলো কেন? এগুলো ওই খামারের কিছু কিছু অবহেলার কারণে হয়। সেই অবহেলাগুলো কি? এই অবহেলাগুলো মনে করেন এখন এই যে রোদ লাগতেছে, শীতের দিনে একটা রোদের দরকার আছে, মানুষের শরীরেও কিন্তু রোদের তাপ লাগে, ভিটামিন ডি আছে।
এখন এই রোদের সময় যদি আপনি পর্দাটা ফালায় রাখলেন, এখানে কিন্তু দুইটা কাজ হয়, এক হচ্ছে ভিটামিন ডি পাচ্ছে, হ্যাঁ, অন্যদিকে আবার এই ভিতরে যে গ্যাস আছে জি জি সেটা বের হয়ে যায়। হ্যাঁ, এই যে মুক্ত। হ্যাঁ, এই যে মনে করেন আমার কিন্তু খাবার টাইম এখন, তারপরেও কিন্তু আমি এই যে তুষ কিন্তু বাইর করলাম। তার মানে আপনি এখন মনে নিজে করছেন যে এখনই চেঞ্জ করা দরকার? এখনই চেঞ্জ করা লাগে। অথবা 1 ঘন্টা পরে আমি খাওয়া দাওয়ার করার পরে এটা হবে না? না না না, এটা টাইম টু টাইমই কাজ করা লাগে। এই সমস্ত মুরগির খাবারের আগে আপনি আগে পানি দিয়ে দিবেন। যদি পানি না থাকে তাহলে ওই খাবার তো আছেই, খাবার তো খাবেই, কারণ খাবার খাইলেই যদি ওর গলার মধ্যে ঠেকে যায়, যদি পানি পাশে না থাকে ও মারা যাবে। তার মানে খাবার না থাকলে চলবে, কিন্তু পানি থাকতে হবে। হ্যাঁ, খাবার যদি আপনি আধা ঘন্টা পরেও দেন সমস্যা নেই, কিন্তু পানি রাখতেই হবে, পানি দিতে হবে। তো সমীর উদ্দিন ভাই, আপনাকে অনেক বিরক্ত করলাম, অনেক সময় নষ্ট করলাম, কিছু মনে করবেন না? আচ্ছা ঠিক আছে, যান কাজ করে। সুই দর্শক, এ পর্বে দেখানোর চেষ্টা করেছি একটি ব্রয়লার মুরগির খামারের দৃশ্য। অনেকেই মনে করেন ব্রয়লার মুরগি পালন করা একটু কষ্টসাধ্য, রিস্ক বেশি। আমি নিজেও বলতাম, কিন্তু এই কয়রা গ্রামে এই সমীর উদ্দিনের এই ব্রয়লার খামারে এসে অনেকটা সাহস হচ্ছে। এখন আপনাদের বলতে পারি, হ্যাঁ আপনি করতে পারেন, কারণ অনেকেই গরুর খামার করতে পারেন না, অনেক টাকার বিষয়। স্বল্প পরিসরে কিন্তু আপনি এই ব্রয়লার মুরগির খামারও করতে পারেন। এটি প্রজেক্ট মাত্র 40 দিন। এই যেমনটি সমীর উদ্দিন ভাই বললেন, তিনি ইতিপূর্বে 4 দফা উঠিয়েছেন, একটাতেও লস করেননি। কারণ হিসাবে তিনি যেটি বললেন, শ্রম দিতে হবে, নিজে সবসময় সতর্ক থাকতে হবে। একটা মুরগি অসুস্থ হলে তৎক্ষণাৎ ওকে বের করে দিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে, আর সঠিক সময়ে ভ্যাকসিনেশন। টোটাল মিলিয়ে আপনি যদি ভালো কোম্পানির ভালো বাচ্চাটি সংগ্রহ করেন, সুষম খাবার দিতে পারেন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে এটিতেও যথেষ্ট লাভবান হওয়া সম্ভব। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এরপরেই কিন্তু দেখা হচ্ছে আপনার খামারে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। তৈরিতে নতুন নতুন কর্মক্ষেত্র, চিত্রপুরী কৃষি চিত্র, কৃষি আর কৃষকের মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র, খামার আর খামারির মিত্র। চিত্রপুরী কৃষি চিত্র। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।